বাবা, আজ আবার তোমার স্মৃতি আমার হৃদয়ে ছুঁয়ে গেল। কখন যে চোখ ভরে উঠল অশ্রুর মুক্তই, আমি নিজেও বুঝতে পারিনি। তুমি দেখানো পথেই আজও আমি হেঁটে চলেছি, তোমার প্রতিটি কথার মধ্যে জীবনের সত্য খুঁজে চলেছি। তোমার প্রতিটি উপদেশ আমার জীবনের পথ প্রদর্শক, আমার প্রতিটি পদক্ষেপে তোমার ছায়া আজও সঙ্গে আছে। লেখাপড়া না জানা একজন সাধারণ কৃষক ছিলে তুমি, তবুও জীবনী সবচেয়ে বড় শিক্ষক এ কথা তুমি শিখিয়েছিলে। তোমার ঘামের প্রতিটি ফোঁটায় আমার ভবিষ্যৎ গড়ে তুলেছিলে। আমি ভুল করলে আমার কান ধরে শাসন করা সেই হাত আজও আমার মাথার উপর আশীর্বাদ হয়ে রয়েছে। সেই কঠোরতার আড়ালে লুকিয়ে ছিল অফুরন্ত ভালোবাসা, আজ তার গভীরতা আরো বেশি অনুভব করি। 30 বছর বয়সে বাংলা অক্ষর শিখেছিলে, কোনো বিদ্যালয়ের দোরগোড়া না পেরিয়েও জ্ঞানদীপ হয়ে জলে উঠেছিলে। 80 বছর বয়সেও সংস্কৃত শ্লোক আবৃত্তি করতে, অঙ্ক জীবনের শিক্ষা ভালোবাসা দিয়ে আমায় শেখাতে। ঠাকুরমার ঝুলির গল্প আমাকে দিয়ে পড়িয়ে নিতে, তারপর সেই গল্পের জীবনের শিক্ষা হাসি মুখে বুঝিয়ে বলতে। বইয়ের থেকেও বড় গ্রন্থ তুমি ছিলে বাবা, তোমার জীবনটাই ছিল আমার সবচেয়ে বড় বিদ্যালয়। দেওয়ালে হাসি মুখে থাকা তোমার ছবিটার দিকে তাকালেই আজও মনে হয় তুমি আমাদের সঙ্গেই আছো। তোমার সঙ্গে কথা বলতে হাত বাড়ালেই নীরবতায় উত্তর হয়ে চোখের জলে ঝরে পড়ে। আমার প্রিয় বাবা, আমার জীবনের প্রথম বন্ধু তুমি ছিলে। ছোটবেলায় হাত ধরে হাঁটতে শিখিয়েছিলে, বড় হয়ে জীবনটা কিভাবে বাঁচতে হয় তাও শিখিয়েছিলে। পেশায় কৃষক হলেও হৃদয়ে ছিল সম্রাট, পরিশ্রমী ঈশ্বর। সততাই মানুষের সবচেয়ে বড় সম্পদ এ কথা তুমি শিখিয়েছিলে। আজ পৃথিবী আমাকে ডাক্তার বলে ডাকে, কিন্তু সেই নামের ভিত্তি তোমার ত্যাগই বাবা। আমার প্রতিটি সাফল্যের পেছনে তোমার ঘামের সুবাস রয়েছে, আমার প্রতিটি নিঃশ্বাসে তোমার আশীর্বাদ বেঁচে আছে। তোমার ছেলে হয়ে জন্ম নেওয়া আমার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য। যদি আবার জন্ম পাই, আবারও তোমারই ছেলে হয়ে জন্মাতে চাই। বাবা, তুমি কোথাও যাওনি, আমার কথায়
তুমি আছো, আমার ভাবনায় তুমি আছো, আমার জীবনে তুমি আছো, আমার হৃদয়ের প্রতিটি স্পন্দনে, প্রতিটি মুহূর্তে তুমি আছো আমার।